শতকের সূচনায় বাংলা থিয়েটারে চালু বিনোদনে এলো সিনেমার নতুন আবিষ্কার বায়োস্কোপ। সেই আবিষ্কারে যদিও পর্দায় সচল হলো ছবি, কিন্তু নির্বাক রইল চরিত্রের ভাষা। আবার অন্য এক আবিষ্কারে রেকর্ডের ঘূর্ণিতে ধরা পড়ল না দেখা শিল্পীর গান, কখনো মঞ্চে, কখনো পর্দায়, আবার কখনো ঘুরে যাওয়া চাকতির প্রলেপে। প্রেম বিরহের জীবনগাথায় কালে কালে শ্রোতার মন ভরিয়ে দিয়েছেন কত রঙ্গনটিরা। অন্ধকার জীবনে জন্মেও আলোর রেখা ফোটালেন যারা, তাদের কথা কিন্তু উপেক্ষিতই থেকে গেছে দেশ ইতিহাসের পাতায়। বিস্মৃত রয়ে গেছেন অবিস্মরণীয়ারা। আজকে আসরের এই পরিসরে তেমনই এক পঞ্চনটির কথা। তাদের গাওয়া গানের অন্তরালে প্রকাশ পাবে তাদের হারানো জীবনের অভিলাষ, আকাঙ্ক্ষা। সময়ের স্বল্প পরিসরে অনেকের কথাই হয়তো অনুল্লেখ থেকে যাবে, এ আমাদের এক সীমিত সাধ্য অঞ্জলি মাত্র। 1892 থেকে 1911 এই 2 দশক ধরে স্টার থিয়েটারে নাচে গানে অভিনয় মাতিয়েছিলেন নরী সুন্দরী। কোনো প্রতিবন্ধকতা তাকে রুখতে পারেনি, কোনো প্রতিকূলতা তাকে স্পর্শ করেনি, এমনকি কোনো প্রলোভনও তাকে আকৃষ্ট করেনি। 1899-এর 4 নভেম্বর স্টার থিয়েটারে প্রথম অভিনীত হয় দ্বিজেন্দ্রলাল রায়ের প্রহসন বিরহ। 1906 জানুয়ারি সেই নাটকের মঞ্চায়নের সঙ্গে প্রদর্শিত হল নৃত্য আর বায়োস্কোপ। এই ত্রিধারা প্রদর্শনীতে একাই মাতিয়েছিলেন নরী সুন্দরী। সেই গান পরে ধরা হয়েছিল গ্রামোফোনের ডিস্কে। হেসে নাও দুদিন বইতো নয়, হেসে নাও দুদিন বইতো নয়, কার কি জানি কখন সন্ধে হয়। হেসে নাও দুদিন বইতো নয়, হেসে নাও দুদিন বইতো নয়। ভালোবাসো ভুলে ভাবনা ভয়। হেসে নাও দুদিন বইতো নয়, হেসে নাও দুদিন বইতো নয়, কার কি জানি কখন সন্ধে হয়। হেসে নাও দুদিন বইতো নয়, হেসে নাও দুদিন বইতো নয়, হেসে নাও দুদিন বইতো নয়। 1914 জুন স্টার থিয়েটার থেকে লম্বা ছুটি নিলেন অভিনেত্রী সুশীলা বালা। 5 মাসের লম্বা ছুটি, কিন্তু বন্ধ করা যাবে না কোনো চলতি প্রযোজনা। ডুপ্লিকেটের আড়ালে অ্যামেচার হয়ে তখন অভিনয় করতে এলেন পঞ্চদশী আশ্চর্যময়ী দাসী। আশ্চর্যময়ীর জন্ম কলকাতায় হলেও পারিবারিক সূত্রে তিনি ছিলেন নেপালি বংশজাত, তাই প্রযোজকদের তরফ থেকে আপত্তি উঠল। তবে নাট্যকার পরিচালক রসরাজ অমৃতলাল বসুর মধ্যস্থতায় কেটে গেল আঁধারি মেঘ। বিত্তবানের অলস জীবন অথচ রোম্যান্টিক অভিলাষ শ্লেষের লক্ষ্য হল রসরাজের খাস দখল নাটকে। নাচে গানে
মাতিয়ে দিলেন আশ্চর্যময়ী। তার আশ্চর্য নেপালি কণ্ঠ সাড়া ফেলল গ্রামোফোনের ডিস্কে। আমি যেন ছবিতে ললিত লবঙ্গ লতা কবিতে, আমি যেন ছবিতে ললিত লবঙ্গ লতা কবিতে, আমি যেন ছবিতে তাই ভালোবাসেন স্বামী সর্বে সর্বদাই আমি, তাই ভালোবাসেন স্বামী সর্বে সর্বদাই আমি। তিনি আনেন খেতে খুঁটে আমার হাতে ছবিতে, তিনি আনেন খেতে খুঁটে আমার হাতে ছবিতে, আমি যেন ছবিতে ললিত লবঙ্গ লতা কবিতে, আমি যেন ছবিতে ললিত লবঙ্গ লতা কবিতে, আমি যেন ছবিতে। সারা বেলা হাসি খেলা, এলিয়ে পড়ি কাজের বেলা, সারা বেলা হাসি খেলা, এলিয়ে পড়ি কাজের বেলা, সেজে গুজে বসে থাকি যেন পটের বিবিটি, সেজে গুজে বসে থাকি যেন পটের বিবিটি, আমি যেন ছবিতে স্বামী আমার সোনার মায়ের কিন্তু কেবল আইন আইন, স্বামী আমার সোনার মায়ের কিন্তু কেবল আইন আইন, এক দুঃখ মাইন আমি এত ফাইন, এক দুঃখ মাইন আমি এত ফাইন, উনি ওয়ের ডিবিটি, আমি এমন ফুল্ল কমল কোথায় আমার রবিতে, আমি এমন ফুল্ল কমল কোথায় আমার রবিতে, আমি যেন ছবিতে ললিত লবঙ্গ লতা কবিতে, আমি যেন ছবিতে, আমি যেন ছবিতে, আমি যেন ছবিতে। মা হরিমতি নাম রেখেছিলেন প্রভাবতী, ডাকনাম ন্যাড়া। সেই ন্যাড়াকে স্টার থিয়েটারে নিয়ে এলেন নৃত্য শিক্ষক ললিত মোহন গোস্বামী। থিয়েটারের লবিতে সেই ন্যাড়ার নতুন নামকরণ হল আঙুরবালা। সেই আঙুরবালাই জীবন সায়ান্নে পৌঁছে এক জায়গায় বলছেন, স্টার থিয়েটারের লবিতে দাঁড়িয়ে যে নামকরণ করেছিলেন ললিত কাকা, সেই নামের মোহ আর গ্ল্যামার আজও আমাকে বয়ে বেড়াতে হচ্ছে। সেই নামের চটকের আড়ালে কোথায় হারিয়ে গেল আমার মায়ের শখ করে দেওয়া নাম প্রভাবতী। এই বৃদ্ধ বয়স পর্যন্ত আমাকে বয়ে বেড়াতে হচ্ছে সেই নামের যাবতীয় গৌরব আর যন্ত্রণা। নাচ গান অভিনয়ের ধারাবাহিক স্বীকৃতিতে 1927 সুবাসিনীর পাশাপাশি সমান স্বীকৃতি আদায় করে নিলেন আঙুরবালা নাটক বরদা প্রসন্ন দাশগুপ্তর নর্তকী। নাচঘর পত্রিকা লিখল, অপূর্ব সুরস্বর্গে সৃষ্টি করেছেন আঙুরবালা। আঙুরের মিষ্টতাও তার কণ্ঠের কাছে হার মানায়। রেকর্ডের ঘূর্ণনে স্থায়ী হল নর্তকী নাটকের গান। আমার জীবন নদীর ওপারে এসে দাঁড়ায় দাঁড়ায় বধূ হে, আমার জীবন নদীর ওপারে এসে দাঁড়ায় দাঁড়ায় বধূ হে, আমার জীবন নদীর ওপারে।
তুমি তরিতে বাহিয়া আসবা, তুমি চরণ খনি বাড়ায় জীবন নদীর ওপারে, আমার জীবন নদীর ওপারে। দিনের আলোটি নিভে যাবে, আঁধার আসিবে ঘিরে। দিনের আলোটি নিভে যাবে, আঁধার আসিবে ঘিরে। তুমি নয়নের কোণে সোহাগের দীপ জ্বালিয়া রেখো হে ধীরে। দিনের আলোটি নিভে যাবে, আঁধার আসিবে ঘিরে। তুমি নয়নের কোণে সোহাগের দীপ জ্বালিয়া রেখো হে ধীরে। আমি আপনা হারায়ে নিজে হারা, আমি আপনা হারায়ে নিজে হারা। তুমি এতটুকু হারায় বধুরে, জীবন নদীর ওপারে। এসে দাঁড়ায় দাঁড়ায় বধুরে, আমার জীবন নদীর ওপারে, আমার জীবন নদীর ওপারে। 19 শতকে সমুখ সারি নাট্যকার মনমোহন বসুর পৌত্রী, বাংলা তথা দেশের প্রথম সার্কাস কোম্পানির মালিক মতিলাল বসু ও অভিনেত্রী রাজবালার আধার প্রেমের আলোক সন্তান ইন্দুবালা। সোনাগাছির পাশেই রূপগাছি বা রামবাগান, সেই রামবাগানের চির বাসিন্দা ছিলেন ইন্দুবালা। তার সদর্প আত্মকথন থেকে পড়ি, কেন আমি ভদ্রঘর থেকে ইন্দুবালা হতে পারিনি? কিসের জন্য এই পল্লীর মেয়ে আমি? দিদিমা বনবিষ্ণুপুর হতে এসেছিলেন চাটুজ্জেদের বাড়ির মেয়ে ও মুখুজ্জেদের বাড়ির বউ হয়ে। পরে বিধবা হয়ে এই পাড়ায় 3 পুরুষের বাস কি ভাঙতে পারি? পারবো না। আমি রামবাগানের ইন্দু, এখান থেকে আমি গান শিখেছি, প্রতিষ্ঠা পেয়েছি, সম্মান পেয়েছি। সবাই আমাকে জানেন আমি রামবাগানের ইন্দু। কিসের আশায় আমি রামবাগান ছেড়ে যাব? মঞ্চের প্রয়োজনে ইন্দুবালাকে নিয়ে আসেন কাজী নজরুল ইসলাম, নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত, নাটক রক্তকমল, গীতিকার ও সুরকার কাজী নজরুল ইসলাম। ইন্দুর বয়ানে অভিনয়ের চেয়ে গানের অংশই ছিল মুখ্য। সাকুল্যে 4টি গান ছিল ঠিকই, কিন্তু দর্শকদের অনুরোধে আমাকে তা প্রায় 20 বার গাইতে হতো। সেই দাবিতেই গ্রামোফোনের ডিস্কে ধরা পড়ে ইন্দুবালার গান। মোর ঘুম ঘরে এলে মনোহর, নম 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 নম। মোর ঘুম ঘরে এলে মনোহর, নম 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 নম। শ্রাবণ মেঘে নাচে নটবর, ঝম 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 রম রম রম। শ্রাবণ মেঘে নাচে নটবর, ঝম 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 রম
শিয়রে বসে চুপে চুপে চুমিলেন নয়ন। মোর বিকশিল আবেশে তনু নিপসম নিরূপম মনোরম। মোর বিকশিল আবেশে তনু নিপসম নিরূপম মনোরম। মোর ঘুম ঘরে এলে মনোহর নম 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 নম। মোর ঘুম ঘরে এলে মনোহর। মোর ফুল বনে ছিল যত ফুল, হরিদালি দিনু ঢালি দেবতা মোর। হায় নীলে সে ফুল ছিছিবে ভুল, নীলে তুলি খোপা খুলি কুসুম ডোর। নীলে তুলি খোপা খুলি কুসুম ডোর। স্বপনে কি যে হয়েছে তাই গিয়াছ চলি। স্বপনে কি যে হয়েছে তাই গিয়াছ চলি। যাবিয়া কেঁদে ডাকি দেবতায় প্রিয়তম প্রিয়তম প্রিয়তম। জাগিয়া কেঁদে ডাকি দেবতায় প্রিয়তম প্রিয়তম প্রিয়তম। মোর ঘুম ঘরে এলে মনোহর নম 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 নম। শ্রাবণ মেঘে নাচে নটবর ঝম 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 রম রম রম। মোর ঘুম ঘরে এলে মনোহর। মঞ্চের প্রতি আগ্রহ থাকলেও চলচ্চিত্রের নায়িকা হিসেবেই খ্যাতি অর্জন করেছিলেন কাননবালা। রাজবালা আর রতনচন্দ্র দাশের বাঁধনহারা প্রেমের আপন সন্তান কাননবালা, পরবর্তী জীবনে কানন দেবী। কানন দেবীর স্মৃতিচারণায় শোনা যায় সে আত্মগর্বী ঘোষণা। শুনেছি মা বাবার বিবাহিত স্ত্রী ছিলেন না, আবার উল্টোটাও শুনেছি। এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি মানুষ, সেটাই আমার সবচেয়ে বড় কথা। বাবার হঠাৎ মৃত্যু ঘটে যায় শৈশবেই। তারপর এমন দিনও গেছে যখন একবেলা খাবারও জোটেনি। মনুষ্যত্বের দায়ে আর বেঁচে থাকার তাগিদে অভিনয়কেই পেশা করে নেন কাননবালা, আর মুক্তির দিশা আনে গান। মঞ্চে জোর বরাত নাটকে প্রথম নায়িকার স্বীকৃতি পান কাননবালা। তারপর আর থেমে থাকতে হয়নি। কলের গানেও সমান জনপ্রিয়তা পান কানন দেবী। শেষ উত্তর ছবিতে অভিনয় সূত্রে কমল দাশগুপ্তের সুরে আর শৈলেন রায়ের মঞ্চধর্মী গানে মিলিয়ে দিলেন আপন মনের মাধুরী। तूफान मेल जाए तूफान मेल তেপান্তরের মাঠ পেরিয়ে ময়নামতির হাট এড়িয়ে তেপান্তরের মাঠ পেরিয়ে ময়নামতির হাট এড়িয়ে কাশের বনে ঢেউ খেলিয়ে কাশের বনে ঢেউ খেলিয়ে বংশী পাটের ছায় যায় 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 তুফান মেল तूफान मिल जाए तूफान मिल
পেরিয়ে দীপান্তরের মাঠ পেরিয়ে ময়নামতির ঘাট পেরিয়ে কাশের বনে ঢেউ খেলিয়ে কাশের বনে ঢেউ খেলিয়ে বংশী বটের ছায় যায় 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 তুফান মেল যায় তুফান মেল যায় তুফান মেল আর ফুলেদের হারায় মধু কার ঘরে কে এলো বধূ কার ফুলেদের হারায় মধু কার ঘরে কে এলো বধূ চম্পাবতীর ইন্দ্রধনু চম্পাবতীর ইন্দ্রধনু রং লাগাতে যায় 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 তুফান মেল যায় তুফান মেল যায় তুফান মেল অজগরের সেই তো মাসি অজগরের সেই তো মাসি চমক দিয়ে বাজায় বাঁশি অজগরের সেই তো মাসি চমক দিয়ে বাজায় বাঁশি মধুর সোনা রঙের তরে সবুজ সোনা রঙের তরে ঝলকানি লাগায় যায় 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 তুফান মেল যায় তুফান মেল দীপান্তরের মাঠ পেরিয়ে ময়নামতির ঘাট পেরিয়ে দীপান্তরের মাঠ পেরিয়ে ময়নামতির ঘাট পেরিয়ে কাশের বনে ঢেউ খেলিয়ে কাশের বনে ঢেউ খেলিয়ে বংশী বটের ছায় যায় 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 তুফান মেল